আমি কষ্টের পর্বত বুকে ধারণ করে কষ্টকে চিনেছি, আমি জ্বলতে জ্বলতে আগুন হয়েছি, আমি সরলতার খেসারত দিতে দিতে সর্বশান্ত হয়েছি, প্রণয় ভিক্ষায় ধিক্কান খেয়েছি, আমার সম্মুখে ভাসছে রঙিন ফানুষ, আমাকে ঘিরেছে সব আজগুবি মানুষ। আমি একদিন গিয়েছিলাম এক কষ্টের কাছে, ও কষ্ট তোমার যত কষ্ট আছে সব দিয়ে দাও আমার কাছে। কষ্ট মানে নির্ঘুম রাত জেগে থাকা, কষ্ট মানে কারো প্রতীক্ষায় প্রহর গোনা, কষ্ট মানে নির্জনে একাকি গান শোনা, কষ্ট মানে যা বলতে চায় বলতে না পারা, কষ্ট মানে কেউ কথা দিয়ে কথা না রাখা, কষ্ট মানে নীল শূন্যতায় লীন হয়ে থাকা, কষ্ট মানে প্রিয়জনের স্মৃতি বারবার সম্মুখে ভেসে আসা, কষ্ট মানে অসীম সমুদ্রের পাড়ে অসীমে বিলীন হয়ে যাওয়া। আমি কষ্টকে দেখেছি যমুনা পাড়ের ফারজানা হকের ঘরে, আমি কষ্টকে দেখেছি অনন্ত প্রহরে, আমি অনন্ত কষ্টের ভারে নষ্ট হয়ে গেছি। ও কষ্ট তোমার সকল কষ্ট আমি একাই বহন করেছি।